শিবায় নমঃ। চন্দ্রধর, ওরে চন্দ্রধর, একবার নয়ন মেলে দেয় তোর এই মন্দির প্রাঙ্গণে কে এসেছে? কে গায় কে বাগা লক্ষ্মী থাকে আমাদের ছবি রেখার এই কণ্ঠস্বর বারবার আমার কর্ণে ঘাসে মায়া শৈব মন্দিরে। দূরে বহু দূর থেকে এসেছি রাজা, এবার আসবে আমার, এবার আসবে আমার। বিঘ্ন মা সবার পার্বতী মা নামার মঙ্গলময় মা চণ্ডী আসিয়াছি আমি দেবী মা। বাবা তুই আমাকে চিনতে পারছিস না বাবা? না আমি চিনতে পারি না। কে তুই? হাতেতে শাখা সিটিতে সে, হাতেতে শাখা সিটিতে সে দূর, আমাকে চিনতে হয় কি কারো ভুল? হাতেতে শাখা সিটিতে সে দূর, চিনতে আমায় হয় কি ভুল? তুই আমাকে চিনতে পারলি না? চিনতে পারি হইয়া শঙ্করের তনয়, শঙ্কর তনয়াকে তুই চিনতে পারলি না? আমি পদ্মাবতী মনসা। তুই এসেছিস চাঁদের কাছে। কিছুতেই না চাই, আমি তোর কাছে এসেছি কেবলমাত্র একটি রাঙা পদ্মের বিনিময়ে। সকাশে আমি বলছি যে হস্তে বুঝি আমি দেন শিলামারি পরিচা মর্তের মানব হইয়া এত দর্প অহংকার তোর ভালো শোভা পায় না বাবা। তাই আজ তুই একবার এই দেবী চরণে দিলে ভক্তির পুষ্পাঞ্জলি, তোর সকল মনস্কামনা করিব পূরণ। আমি নাম চাঁদ সারামত তোর মতো পিছাসনি কখন রেখে এই চাঁদ সারামত দেবী মধ্যে স্বীকার করে না। পূজা দে ও রাজা, পূজা দে চরণে রাজা, পূজা দে রাজা, পূজা দে কবির চরণ, আর পুজিলে
আমি যদি তোর পূজা না হই তুই আবার কি করবি? রাজা যদি দাও ভক্তির পুষ্পাঞ্জলি, তব চরণে করিলে পুষ্পাঞ্জলি দান, দেব আমায় তোমার আশিস, তোমার রাজ্য হইবে শস্য শ্যামলা। আর যদি না দাও আমার চরণে পূজা, করিলে মনসার গোপালনে কারণ সত্য নাই তোমাকে বাঁচাবে। মনসারে কপালে পড়লে এবার হচ্ছে কি করবে? এখনো সময় আছে বাবা, তুমি আমার চরণে দাও ভক্তির পুষ্পাঞ্জলি। পূজা পূজা আমি ধরে দেবো না, আমি ভক্তের পুষ্পাঞ্জলি কখনই দেব না। তুমি যদি আমার চরণে না দাও ভক্তির পুষ্পাঞ্জলি, আমি ভুলে যাব তুমি আমার ভ্রাতা। আমিও ভুলে যাব তুমি আমার ভগ্নী। তবে মনে রাখিস চাঁদ, পূজা বিনা যাব না তোমার, কিছুতে এই মন্দির প্রাঙ্গণ পরিত্যাগ করে চান। পূজা না নিয়ে যাবে না, পূজা না দিলেই আমার রাজ্যের অমঙ্গল করে দেবে। বেশ, পূজার ঘর আমি সাজিয়ে নিয়ে আসবো বাবা। আমার কাছে পূজা নিতে গেলে নামটা করে দিতে হবে। আমি রাজি আছি বাবা। খালি মস্তক রক্ষা করো, ভক্তের পুষ্পাঞ্জলি আমি তোমার জন্য সাজিয়ে নিয়ে আসছি। এমন ভাবে বলে দেব যাদেরকে চম্পা করে বলে আছে আতঙ্কে সেই লিখে বলবে জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব। ও তুই কি করলি রে ও চাঁদ, মারলি আমারে ও চাঁদ, মারলি আমারে। ও তুই কি করলি ও আমার কপাল দিয়ে রক্ত ঝরে, কপাল দিয়ে রক্ত ঝরে, মারলি কি দোষে রাজা, মারলি কোন দোষে। ও তুই কি করলি রে ও চাঁদ, কি করলি রে ও চাঁদ, মারলি আমারে ও চাঁদ, মারলি আমারে। আমি বড় পূজার কানায় এসেছি তোর দ্বারে, তুই তো রাজা বড় নিঠু পূজা দিলি না রে। ও আমি বড় পূজার কানায় এসেছি তোর দ্বারে, তুই তো রাজা বড় যা
দিকে ধারে ও আমি বড় পূজার কালা এসেছি তোর দ্বারে তুই তো রাজা বড় নিঠু মারবি বসে আমার দেহ যদি জিজ্ঞাস করে দেহ যদি জিজ্ঞাস করে বলবো কি তারে চা বলবো কি তারে আমার ও রে রে ও চাঁদ কি গো রে রে ও চাঁদ মারলি আমারে ও চাঁদ মারলি আমারে এ যুদ্ধে তুই পরাজিত হলি সতীকে স্পর্শ করে দুর্যোধন হারিয়েছিল নিজ রাজত্ব, এমনকি তার রক্তে ধৌত হয়েছিল সতীর কেশ, এমন করে সতীকে স্পর্শ করেছিল লঙ্কেশ্বর রাবণ। সেই রাবণের সোনার লঙ্কা পুড়ি হয়েছিল পুড়ে ছাই। আজ তুই সতী অঙ্গে আঘাত করেছিস, দেবী অঙ্গে আঘাত করেছিস। ওরে রাজা, তুই একজন পুরুষ হয়ে নারী অঙ্গে আঘাত করেছিস, এখানে হলে তোর মহাপাপ। ছি ছি চন্দ্রধর, তোকে শিবপুত্র বলে মানতে আমার ঘৃণা লাগছে। চন্দ্রধর, তুই আমাকে কি বললি? আমি আমি পিতাশিনী। আমি যদি পিতাশিনী হয়, আমার পিতা শঙ্করকে হবে বাবা। শঙ্কর আমার ইষ্ট দেবতা। তোর যদি ইষ্ট দেবতা হয়, তুই তার পুত্র, আর আমি যে তার কন্যা। এছাড়া তুই একটা ভগ্নী হয়ে মাতার কাছে পূজা চাই করতে পারি না। চন্দ্রধর, হইয়া তুমি শঙ্কর তো নয়, আমি আজও হইলাম শান্ত। কেন জানো বাবা? যদি এই সমাজে পেতে চাও কিছু, আগে হও নিচু। চন্দ্রধর, তোমার এই উচ্চ বাক্যে তুমি শঙ্কর তনয়া রূপে না হইবে জগৎ সংসারে চিহ্নিত। যদি আমি সত্যি শঙ্কর তনা হয়ে থাকি, আমি তোমায় বলে গেলাম চাঁদ, তোমার এই উঁচু মাথা চিরকালের জন্য আমি মাটিতে নিঃশ্বাস দিয়ে যাব। সেদিন পাবো তোমার হাতে পূজা, নরবাসী জানবে। হইয়া ভ্রাতা করেছে ভগিনী চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। এই আশাটা তো সারা জীবনের জন্য নিল। মনে রেখে চান সেদিনে আর বেশি দেরি না। শিব শম্ভু, এই কাল